সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন, একদম বাড়ির আঙ্গিনায় অনেকটা বলা চলে যে থাকার ঘরের পাশেই ছোট্ট করে ৩টি-৪টি করে গরু লালন পালন করা হয়। এই ৩-৪টি গরু লালন পালন করে কীভাবে সংসার চালানো সম্ভব আমরা জানবো আসলে তার কাছ থেকে। তো আপনারা আমাদেরকে বরাবরই বলে থাকেন যে ৩টি, ৪টি বা ৫টি গরু যারা লালন পালন করে তারা গরু লালন পালন করে কেমন আছেন সেই বিষয়টি তুলে ধরার জন্য। তো আমরা তারই ধারাবাহিকতায় কিন্তু গ্রামের প্রত্যেকটা আনাচে কানাচে ছুটে যাই। আমরা দেখতে পাচ্ছি ২টি গাভী মাত্র। তো ২টি গাভী লালন পালন করে আসলে কীভাবে সংসার চালান আমরা জানবো সেই ছোট্ট খুদে খামারির কাছ থেকে। তো সরকারের একটা প্রবাদ আছে যে একটি বাড়ি একটি খামার। তো গ্রামে গঞ্জে গেলে কিন্তু এই ধরনের ছোট ছোট খামারগুলো দেখা যায়। এগুলো আসলে খামার বললে ভুল হবে, যে ৩-৪টি করে গরু লালন পালন করে এগুলো পরিবারের একটা সদস্যই মনে করেন তারা। আমরা দেখতে পাচ্ছি উন্নত জাতের ২টি গাভী আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে খুবই ভালো জাতের গাভী, আমরা দেখেই বোঝা যাচ্ছে। চলুন আমরা কথা বলি এই ছোট্ট উদ্যোক্তা, ক্ষুদে উদ্যোক্তার সাথে কথা বলে বিস্তারিত কিছু তথ্য জানার চেষ্টা করি। ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ রাখছে। কি নাম আপনার? আমার নাম আলী আহমেদ। আলী আহমেদ ভাই। আচ্ছা আলী ভাই, এই যে দেখতেছি মাত্র ২টা গাভী আপনার, তো আসলে এই গাভী লালন পালনের উদ্বুদ্ধটা কতদিন হলো মানে লালন পালন করেন এবং কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন? এটা আমাদের অনেক আগে থেকেই আমার বাবা করতো এই ব্যবসাটা। দুধের ব্যবসা করি আমরা। দুধ গ্রামের থেকে নিয়ে আসি পানায়া ঢাকায় শহরে বিক্রি করি। আচ্ছা, বিভিন্ন খামার থেকে মানে হ্যাঁ, আমার দুধ। বাবা পালতো আগে। ওইখান থেকে এখন আমার বাবা তো আর নাই, এখন আমরা নিজে নিজে চেষ্টা করতেছি পালার জন্য, যে চেষ্টা করবো। আচ্ছা দুধ দুধ নিয়ে আসি, দুধ তো বাইরে থেকে নিয়ে এসে পানায়া বিক্রি করি। তো নিজের যদি ২-৪টা থাকে তাহলে সংসারটা একটু হবে, নিজের নিজের পরিশ্রমটা একটু কম হবে। আচ্ছা, তো চেষ্টা আপনার কাছে করতেছি। কোনটা ভালো মনে হয়, যে খামারে খামারে দুধ সংগ্রহ করে বিক্রি করে না গাভী লালন পালন করে দুধ বিক্রি এখন করা, কোনটা বেশি? সবচেয়ে ভালো মনে করেন নিজে পালতে পারলে এরকম ক্যাশ ক্যাপিটাল থাকলে নিজে পালতে পারলে মনে করেন অনেকটাই নিজের হবে আর কি। কিন্তু মানুষ তো বলে যে নিজে লালন পালন করে অনেকটা লস হয়, আসলে এইটা কেন? লস মনে করেন লসের মতো পারলে, যদি লসের মতো পারলে তাহলে লস হবে, কিন্তু এটার সেবা যত্ন, খাবার দাবার, গোসল সবসময় ঠিক রাখতে হবে। এটার পরিচর্যা যদি ঠিক মতো না থাকে তো এটা লস হবেই। আচ্ছা, এটা তো অনেক টাকার জিনিস। পরিচর্যা বলতে কি কি বোঝাচ্ছেন? পরিচর্যা হলে যেমন এটার গোসল, খাওয়া দাওয়া, ঘাস ঘাস এটার খাবার ঠিক রাখতে হবে এবং গোসল সেবা যত্ন ঠিক রাখতে হবে, এটার যত্ন ঠিক রাখতে হবে। এর যত্ন যদি ঠিক না থাকে তো অবশ্যই এটা লস হবে। আচ্ছা, লাভ তো হবে না, লস হবে এটা। তা যারা লস করে তারা কি আসলে যত্নের অভাবে লস করতেছে? কিছুটা দেখা গেছে যত্নের অভাবে হয়, কিছুটা অসুস্থ হয়ে যায়। এখন মনে করেন সপ্তাহ হয় না, হয়তো মাঝে মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, ভাগ্য খারাপ হলে অসুস্থ হয়। একটা গরু অসুস্থ হলে তো মনে করেন অনেক টাকা লস। আচ্ছা, তো অসুস্থ হয়ে গেলে একটা গরু, 4টা গরু পারলাম, একটা গরু যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখা গেছে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা চলে গেল। তাহলে মনে করেন লাভের অংশটা তো গেল, কিছুটা মানে নিজের থেকে ক্যাশের থেকেও গেল। আচ্ছা, এরকম আমরা আর কি। 2টা গাভী দেখতেছি মাত্র। এই যে গাভীটা দেখতেছি, এটা কি ফ্রিজিয়ান জাত? এটা ফিজিয়ান জাত। এটা ফিজিয়ানের মধ্যে ক্রস আছে আর কি। ক্রস আছে। হ্যাঁ, এটা কি কতদিন হলো কিনা আপনার নাকি? এটা আমার কিনা 1 মাসের মতো হচ্ছে। 1 মাস হচ্ছে। কি বাছুর সহ কিনেছেন? না, এটা প্রেগনেন্ট এখন বর্তমানে। প্রেগনেন্ট। 9 মাস। কত টাকা দিয়ে কিনলেন এটা? এটা কিনা 87,000 টাকা। 87,000 টাকা। হ্যাঁ। হাট থেকে? না, এটা আমার গ্রাম থেকে, আমি গাইতা নাই। গ্রাম থেকে। গ্রাম। আচ্ছা, এই যে 87,000 টাকা দিয়ে আপনি যে গাভীটা নিলেন, প্রেগনেন্ট গাভী, হুম। কি বুঝে কি দেখে এই গাভীটা এত টাকা দিয়ে ক্রয় করলেন? নিলাম। এখন আমরা তো মনে করেন গরু পানাই, এখন গরু সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা আছে। তো আমার একটা ধারণা যে বাচ্চা হবে, বাচ্চা হইলে 8 কেজি দুধ হবে সকালে, আচ্ছা, বিকালে হবে 3-4 কেজি, এরকম একটা ধারণা। মানে 2 বেলায় 12-13 কেজি হবে। এটা কিভাবে বুঝলেন যে এই গরুটা 12-13 কেজি দুধ দেবে? মনে করেন পানায় আমার একটা অভিজ্ঞতা আছে, আমরা অনেক ছোট থেকে গরু পালি, তো এটা আচ্ছা, একটা অভিজ্ঞতা আছে আর কি। আমি আজকে 14-15 বছর দুধের ব্যবসা করি। আচ্ছা, 15 বছর। তাহলে একটা আপনার ধারণা হয়ে গেছে আর কি এগুলা করতে করতে। মানে আপনার বিশ্বাস যে 12-13 কেজি দুধ হ্যাঁ, দেবে? হ্যাঁ। আচ্ছা, মানে দেখার উপায় আছে কিনা এই জিনিসগুলো দেখে এই জিনিসটা বুঝেছেন? এটা দেখারই হইলে মনে করেন গরুর গরণ আছে, এটা একটা গরুর গরণ আছে। যেমন হ্যাঁ। এই যে গাভীটা দেখেন, পাছার দিকটা একটু বার, পাশের দিকটা, হ্যাঁ, বড়। সাইডটা বড় না, হ্যাঁ, সামনে সাইডটা চাপিল। হ্যাঁ। কিন্তু যাত্রাটা মনে করেন অরিজিনাল ফিজিয়ান না, কিন্তু ফিজিয়ানের ক্রস আছে, ফিজিয়ান অস্ট্রেলিয়ান ক্রস আছে, এটা ক্রস আছে। ক্রস আছে এটার মধ্যে। কিন্তু ফিজিয়ানের জাতের মধ্যে মনে করেন খারাপ হয় না, খারাপ হয় না। খারাপ হয় না। আচ্ছা, এটা কয় দাঁত এটা? এটা আগে এক বাচ্চা হয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা আর কি। দ্বিতীয় বাচ্চা হবে। দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা যে হয়েছে, যার কাছ থেকে কিনেছেন, সে কত কেজি দুধ ওইখানে 8 বানায়? কেজির কথা বলে দিছি।
যে সকালে 8 কেজি হয়, বিকালে 3-4 কেজি হয়। আচ্ছা, উনি বলেই দিয়েছে। হ্যাঁ। তাহলে তো দ্বিতীয় বিয়ে আরো বাড়তি হ্যাঁ, হবে ইনশাল্লাহ। হ্যাঁ, হিন্দু লোক পালতো এটা গরুটা, এই যে এদিকে আটি বাজার ক্যানিং স্থান, আচ্ছা, আটি বাজার এখানে পালতো। আর এইটা কোন জাতের গরু? এটা তো পুরোটা দেখতেছি কালো। এটা অস্ট্রেলিয়ানি, এটা অরিজিনালি অস্ট্রেলিয়ান। অরিজিনাল? হ্যাঁ, অরিজিনাল অস্ট্রেলিয়ান এটা। এটা কি আপনার কেনা না? হ্যাঁ, এটাও কিনা, এটা কিনা আপনার 2 বছরের মতো হয়েছে। 2 বছর? তাহলে এটা কত কেজি দুধ দিচ্ছে? এটা 15-16 কেজি। দুই বেলায় 15-16 কেজি? এটা তো একটা বাচ্চার সাথে কিনে আনছিলাম আমি। আচ্ছা, আমার বাড়িতে এসে এক বাচ্চা হয়েছে, যে এখন আবার এই মাসেই বাচ্চা হওয়ার সময় আবার। যে আপনি যে বললেন যে অরিজিনাল ফ্রিজিয়ান না অস্ট্রেলিয়ান এটা বললেন? অরিজিনাল অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়া অরিজিনালটা কিভাবে বুঝলেন আপনি? এটা অস্ট্রেলিয়ান, এটা যে জায়গায় পালছে, যেখানে পালছে, এর আগে আমার এক আপন খালুর থেকে কিনে নিয়ে এসেছি আমি। আচ্ছা, এটা হ্যাঁ, যখন ডাক্তার বীজ দিচ্ছে, ডাক্তার আমাদের এখানে বলছে যে এটা অরিজিনাল। আচ্ছা, তাছাড়া আমগো একটা অরিজিনাল চিনার মতো এই যে কানগুলো আছে না, হ্যাঁ, এই কানের মধ্যে অনেক পশম থাকবে, এই কানটা গোলাকার থাকবে, আচ্ছা, এবং এই যে উপরে থাকবে না আপনার, এটা সমান থাকবে। আচ্ছা, এরকম অনেকগুলা কিছু মানে কিছু এগুলো আছে। সিমটম দেখে হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো আপনি যে বীজ দিয়েছেন বললেন কয় মাসে প্রেগনেন্ট এটা? এখন বর্তমান এই মাসে লাস্টের দিক দিয়ে বাচ্চা হওয়ার সময় কি বীজ দিয়েছিলেন? নামতেছে। কি বীজ দিয়েছিলেন? আমি তো দিয়ে দিয়েছি ফিজিয়ান বইলা দিয়ে গেছে, এখন বাচ্চা খালাস হইলে এটা রিসিট আছে আমার কাছে। মানে কোন কোম্পানির বীজ এটা? এটা বীজ হইলে আপনার ফিজিয়ান, এটা বাইরের বীজ আর কি। বাইরের? মানে এটা কি সাভার থেকে দিছে? হ্যাঁ, ফিজিয়ান। হ্যাঁ, বলছে যে সাভার থেকে না, ডাক্তার আমাদের এখানে ডাক্তার। হ্যাঁ, আচ্ছা, এখানে ডাক্তার আছে। হ্যাঁ, বলছে যে মানে 80% আর কি, 80%? 80% ফিজিয়ান আছে। ওটা আপনার কি মনে হয় যে 80% পাবেন? আমার তো সন্দেহ যে 80% পুরো হওয়ার কথা না, কিছু কম হবে। কিছু কম হবে, মানে 65 বা 70 এরকম হবে। 65-70 হওয়ার। তো 65 বা 70 যদি হয়, তাহলে আগে বললেন যে 15 কেজি মানে দুধ অরিজিনাল দিছে। ফিজিয়ানের ভিতরে দিলে আপনার 80% 90% পাওয়া যেত, এটা অরিজিনাল ফিজিয়ান না, এটা আপনার অস্ট্রেলিয়ান। এটার মধ্যে আপনার 70% হওয়ার সম্ভাবনা আছে। 70% সম্ভাবনা আছে। 70% হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পুরো হবে না, ওইটা হবে না। আচ্ছা, তো মাত্র 2টা গরু কেন? গরু বাড়ান না কেন? বাড়ানোর চেষ্টা আছি, আল্লাহ যদি আপনাদের দোয়া যদি হয়, বাড়ানোর চেষ্টা আছি। একটু এদিকে গরু আরো আসেন। ছিল ভাই, মাঝখানে আমরা দেখতেছি যে চারিতে খাবার দিয়েছেন, এগুলো কি কি মিশাইছেন এখানে? এখানে আছে গমের বসি, আপনার গমের বসি আছে, চাউলের ভাত আছে। আচ্ছা, চাউলের ভাত, ধানের পুরো আছে। এখন বর্তমান সীমিত খাবার, সীমিত মানে বাচ্চা হবে তো, মানে ওলান পালান পানি আসে, এর জন্য খাবার অনেক সীমিত। আচ্ছা, যখন প্রেগনেন্ট থাকবে তখন কি খাবার কমায় দিতে হবে? হ্যাঁ, হ্যাঁ, এখন ওই ওলানে মানে ওই ওলানের মধ্যে পানি আসে, ভাত আসে, এটার ভাত বলা হয়, ভাত মানে। তার মানে খাবার দাবার একদম সীমিত। যখন খালাস হয়ে আসবে, তখন খাবার দাবার আর খালাস হওয়ার মানে 15 দিন পরের থেকে ভালো খাবার দাবার দিবে আর কি। আচ্ছা, 5-6 আইটেম খাওয়াবো। কি কি সেগুলো? মসুর ভুসি আছে, সয়াবিন আছে আপনার, তারপর খেসারি ভুসি আছে, মুগ আছে, তারপরে যে কাঁচা খাবার কি কি রাবের লালি আছে, এই যে কাঁচা খাবার, এই যে ঘাস আছে। এই ঘাস কি আপনার ক্ষেতের হ্যাঁ, হ্যাঁ, না কিনে নেওয়া? জাম্বু ঘাস বলা হয় এগুলা, কিনে আপনার আমার ক্ষেতও আছে, আমার ক্ষেতটা হয়ে শেষ হয়ে আসেনি এখনো। জাম্বু ঘাস, জাম্বু ঘাস কি বলা হয় এটা। এই জাম্বু ঘাসের মানে এর বীজটা কোথায়? কি বাইরের বীজ এগুলো? এটা বীজ বাংলাদেশে আছে, এখন বর্তমান বাংলাদেশেই পাওয়া যায়, সাভারে পাওয়া যায়, এদিকে আটি বাজারে পাওয়া যায় আমাদের। তো কতটুকু জমিতে আবাদ করেছেন? এটা এখন বর্তমানে 1 বিঘা এটা খাওয়াইতেছি, যেটা খাওয়াইতেছি 1 বিঘা? হ্যাঁ, এরপরে আরো 1 বিঘা আছে। 2 বিঘা জমিতে কালকে দিছি, এটা বীজ দিছি কালকে খেতে। 2টা গরুর জন্য 2 বিঘা কি সব লাগে না বিক্রি করেন ঘাস? হয়তো কিছু বেশি হলে বিক্রি করবো, নয়তো ঘাস লাগেই। 2টা করে 4 বোঝা ঘাস লাগে, এরকম 4 বোঝা প্রতিদিন লাগে। 4 বোঝা প্রতিদিন লাগে? আচ্ছা, 4 বোঝা। এই যে দানাদার খাবার যে দেন, দানাদার খাবারের যে একটু এই জায়গাটায় আসেন, দানাদার খাবারের পিছনে প্রতিদিন একটা গরুর কত টাকা খরচ হয়? একটা গরুর, এটা মনে করেন গরু বুঝা, এটা গরু বুঝা আমার, যেমন এই যে এই গরুটা আছে, এটা প্রতিদিন 400 টাকা খরচ আছে। এটার প্রতিদিন 400 টাকা? এটা 400 টাকা খরচ আছে। এটা আবার মনে করেন 200 টাকা খরচ হয়ে যাবে। এইটা 200, এটা 400 কেন? এটা 200, এটা 400 হলে এটার থেকে ডাবল আছে। এটা মানে গ্রোথ বড়, ওজনের দিক দিয়ে সব দিক দিয়ে হয়, এটা ডাবল, এটা খাবো ডাবল। এটা তার মানে ওজনের বৃদ্ধি হলো কি তাকে খাবারও বৃদ্ধি দিতে হয়? দিকে এটা মানে জিনিস বড়, বড় পেটে জায়গা বেশি, খাবারের খোরাক বেশি। এর জিনিস ছোট, এটা খোরাকও অল্প। আচ্ছা, আপনি একটা কথাই বলছিলেন যে গরু যদি অসুখ হয় বা অ্যাক্সিডেন্ট হয়, আসলে এই যে অসুখ বেসুখ যাতে না হয়, সে থেকে আগে থেকে করণীয় কি? আগে থেকে করণীয় হলো ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে, বা ডাক্তারের সাজেশন নিয়ে, সবসময় ডাক্তারের সাজেশন নিতে হবে। মানে সুস্থ থাকতেই সবসময় ট্রিটমেন্ট করে রাখতে হবে, মাসে একবার মানে ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। আচ্ছা, এই যে আপনি তো বাইরে থেকেও দুধ নেন, বা এখন নিজের খামারেও যেহেতু 2টা গরু আছে, তো 2টা মিলাই আপনি করতেছেন, তো কোনটাতে বেশি প্রফিট মনে হচ্ছে আপনার?
এখন সবচেয়ে ভালো আপনার মনে করেন নিজে পালতে পারলে, নিজে যদি পালা যায়, নিজে খামার করে জায়গা থাকলে বা এরকম থাকলে নিজে পালতে পারলে ভালো, বেশি ভালো। একটা ছোট সংসারের জন্য মোটামুটি কয়টা গরু হলে একটা সংসার চলবে বলে মনে করেন? একটা ছোট সংসারের মধ্যে ভালো যদি হয়, ভালো জাতমান যদি ভালো হয়, তাহলে 3টা গরু হলেই যথেষ্ট। 3টা গরু হলে চলবে? 3টা গরু হইলে মানে গরুও খাবে, সংসারে চলবে যথেষ্ট, লস হবে না? আমার এই যে গরুটা এরকম 3টা গরু হইলে আপনার যথেষ্ট সংসারের জন্য। চলবে, হ্যাঁ, স্বাচ্ছন্দ্যভাবে চলবে। কিন্তু 15 লিটার দুধ আছে, 3টা গরু হলে 45 লিটার দুধ। কিন্তু মানুষ তো তারপরও দেখা গেছে এরকম 3টা গরু কিনতে কত টাকা লাগবে? এরকম 3টা গরু এখন বর্তমান 2.5 লক্ষ টাকা পিস পড়বে, পার পিস 2.5 লক্ষ টাকা পার পিস। হ্যাঁ, তাহলে 3টা গরুতে মোটামুটি 7 লাখ টাকার মতো লাগবে। 7 লাখ, 7.5 লাখ, 7 লক্ষ টাকা। তো এই যে 7 লক্ষ টাকা যদি আপনি এখানে ইনভেস্ট করেন, অথবা এই 7 লক্ষ টাকা দিয়ে যদি আপনি বিদেশ চলে যান বা অন্য কোনো ব্যবসা করেন, কোনটাতে বেশি প্রফিট হবে আপনি? বিদেশে ভাই হয় না, বিদেশ আমিও ঘুরেছি, আমি 8 বছর বিদেশ ঘুরেছি। আচ্ছা, কোন দেশে এই ছিলেন? ব্যবসা রাইখা থেকে মালয়েশিয়া গেছিলাম। আচ্ছা, এই ব্যবসা রাইখা থেকে বিদেশ গেছিলাম 8 বছর পর, আবার এসে যে আবার এই ব্যবসা করতেছি এখন বর্তমানে। 8 বছরের জীবন আর বাড়িতে এসে যে খামার জীবন, কোনটা আপনার কাছে বেটার মনে হয়? এটাও অনেক ভালো, নিজের বাড়িতে যে এখন আছি এটা অনেক ভালো, বিদেশ জীবনের থেকে অনেক ভালো এটা চলতে পারলে। হ্যাঁ, কিন্তু আপনি বিদেশে বেশি ইনকাম করছেন না? ইনকাম বেশি করছি, কিন্তু ইনকাম বেশি কি মনে করেন, ভাগ্য ভালো হইলে ইনকাম বেশি হয়, আবার ভাগ্য খারাপ হইলে মনে করেন আছে, হয় না। তাহলে বলতে চাচ্ছেন যে চেষ্টা করছিলাম কিন্তু এই যে আমারই হয়নি এরকম। তাহলে 7-8 লাখ টাকা খরচ করে বিদেশ না যেয়ে গরু পাললে বেশি লাভ হবে? অনেক অনেক ভালো, অনেক ভালো হবে। আল্লাহ যদি সুস্থ রাখে আর কি, আল্লাহ যদি সুস্থ রাখে, দেখা গেছে এই যে পালতেছি, আল্লাহ যদি সুস্থ সবল রাখে, তো এটা অনেক ভালো। আচ্ছা, তাহলে নতুনদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন আপনি? নতুনদের উদ্দেশ্যে যদি ওইরকম থাকে, সামর্থ্য থাকে, তাহলে নিজে 2টা-4টা গরু কিনে পাললো, বা নিজে দুধ টুধ বিক্রি করলো, বা দুধে যে আমরা যেমন গ্রাম থেকে নিয়ে আসি এরকম আমগো মতো গোয়ালে দিল, পানায় নিয়ে আসলো, ওটা হইলে উত্তম হবে। আমি বলি যে যারা পালতে পারে তারা পালা দরকার। এই যে দুধ বিক্রির কথা বলতেছেন, কত করে দুধ? দুধ এখন বর্তমান দুধের রেট আছে 85-90, যেখানে টাকা দেওয়া হয় 85 টাকা, 90 টাকা। আর আপনারা কেনেন কত করে? আমরা এখান থেকে এখন বর্তমানে একটু রেট বেশি, এখান থেকে 47-48 টাকা নিয়ে আসি আমরা। 47-48, 15-20 টাকা, 15-20 টাকা থাকে। 15-20 টাকা। আর মোটামুটি তাহলে বোঝা যায় যে 2টা গরুর দুধ আপনার নিজস্ব মোটামুটি চলে আর কি, তারপর স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারতেছেন। হ্যাঁ, আচ্ছা, যে খাবার দাবারের যে বিষয়টা আরো বলছিলেন, আসলে গরুকে কোন ধরনের খাবারটা দিলে দুধ প্রোডাকশনটা বেশি হবে বলে মনে করেন? খাবার দাবারের মধ্যে কোন ধরনের কি মনে করেন, অর্ধেক অর্ধেক দিতে হবে আপনার দানাদার, অর্ধেক দিতে হবে ঘাস। আচ্ছা, মানে 50% ঘাস, 50% দানাদার, মানে কাঁচা ঘাসও থাকতে হবে, তার সাথে দানাদার খাবার থাকতে হবে। কিন্তু সবচেয়ে বেটার হলো কাঁচা ঘাস। কাঁচা ঘাস হইলে বেশি, কাঁচা ঘাসের অংশ বেশি দিতে হবে। আচ্ছা, আপনি তো মার্শাল্লাহ তাহলে যেহেতু বিদেশের অভিজ্ঞতা আছে আপনার, তাহলে বিদেশ থেকে এখন গরু পালন করে ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে আপনাদের। ভবিষ্যৎ কি স্বপ্ন দেখতেছেন এই খামার নিয়ে? ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে আমি 4-5টা গরু করবো। 4-5টা গরু পালবেন? 2টা হয়েছে, আর 3টা গরু করবো, করিয়া বাহিরে যে দুধটা নিয়ে আসি ওই দুধটা আর বানাবো না, নিজে ই করবো। না, বাইরে থেকে আর নেবেন না? নিজে চেষ্টা করবো। তার মানে আর 3টা গাভী হলে আপনার বাইরে থেকে নিতে হবে না? না, বাইরে থেকে নিতে হবে না। এখন মনে করেন বড় জিনিস হয়েছে চালান শট, টাকা শট, এর জন্য আস্তে ধীরে করার চেষ্টা করতেছি। গরুর আয় থেকে আসলে এ পর্যন্ত কিছু করা সম্ভব হয়েছে? করা সম্ভব কি মনে করেন, আমি ইদানিং 3 বছর ধরে, 5 বছর ধরে দেশে আসছি, আগে 2 বছর বাইরের থেকেই বানাইছি। এখন বর্তমান পালতেছি আমি 3 বছর ধরে পালতেছি। তো চেষ্টা করতেছি গরুর আয় থেকে, এই যে এটা প্রথম কিনছি, এটা এই যে পরে কিনছি, চেষ্টা করতেছি যে আস্তে আস্তে মানে সংসার চালিয়ে তারপরে আবার সেখান থেকে আয় করে এগুলো করা। আমার 2জন বাচ্চা আছে। 2জন বাচ্চা আছে, মাশাআল্লাহ। তার মানে সুখেই আছেন? হ্যাঁ, আল্লাহ রাখছে আপনাদের, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করার জন্য। ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, শুনলেন একদম ক্ষুদ্র খামারে এবং বিদেশগামী, বিদেশ ফেরত ভাইয়ের খামার জীবনের বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো উনি যে পরামর্শগুলো দিলেন, এই পরামর্শগুলো যদি কাজে লাগিয়ে আপনারা খামার শুরু করেন, তাহলে আশা করি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।